ওয়াশিং মেশিন নিয়ে কিছু কথা বলবো, যেটার উপকারিতা অপকারিতা সম্বন্ধে আমি বলবো এবং এটার কার্যকর সম্বন্ধে আমি বলবো। তো আপনাদের আশা করি এটা অনেক উপকার হবে। আমার ওয়াশিং মেশিনটা হচ্ছে এলজি কোম্পানির, আর আমার সামর্থ্য অনুযায়ী নিয়েছি। আমি আসলে যখন কিনি তখন আমার বাজেট খুব একটা বেশি ছিল না, তো এটার দাম নিয়েছিল 37,000। এটা একদম অটো সিস্টেম, জাস্ট ওরাই আমাকে সিস্টেম করে দিয়ে গেছে। জাস্ট স্টার্ট অ্যান্ড পাওয়ার দিলেই হয়ে যাবে। তো এখানে আমি হচ্ছে 2 কেজি বা 2.5-3 কেজির মতো কাপড় আছে, মানে আমি রেগুলার যে কাপড়গুলো আমরা ইউজ করি সেগুলাই ধুয়ে দিই রেগুলার। আর এখানে প্রয়োজন অনুযায়ী সাবান দিয়েছি এই ড্রয়ারটাতে। আমার এই ভিডিও শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে আমি বলবো আমার ওয়াশিং মেশিন ছাড়া চলবেই না, খুবই উপকারী একটা জিনিস। এখানে আমি পাওয়ার দিয়ে দিয়েছি, আর স্টার্ট দিলে এরা 1 মিনিটের মতো সময় নিয়ে একটা কাউন্ট করবে, কাপড়টার ওজন নেবে, দেন হচ্ছে ওরা টাইম দেবে। এরা 42 মিনিট টাইম দিয়েছে। এছাড়াও কিন্তু আরেকটু টাইম লাগবে, কারণ পানি এগুলার জন্য। তো আরেকটা সিস্টেম আছে, যদি আপনি কুইক ওয়াশ করতে চান তাহলে পাওয়ার দিবেন, স্টার্ট কিন্তু দেওয়া যাবে না। তারপরে এখানে এসে কুইকে এসে থামতে হবে, মানে 2-3 বার চাপতে হবে। এখন আমি স্টার্ট দিলে এটা কিন্তু চালু হয়ে যাবে। তো আমি কিন্তু এখনও স্টার্ট দিইনি। এখানে দেখেন পানির লেভেলটা হচ্ছে 2-এ, তো এইটুকু পানিতে ধোয়া কঠিন, তো আরেকটা লেভেল বাড়িয়ে দিলে 3-তে আসে, তখন কিন্তু 1 মিনিট বাড়িয়ে যাচ্ছে। আবার এখানে যদি ওয়াশটা আরেকটা লেভেলে বাড়ানো যায় তাহলে আরেকটু টাইম নেবে। এইরকম করে যেটাই বাড়ানো হয়, এখানে হচ্ছে যেটা কাপড় ড্রাই শুকানোর ব্যাপারটা, সেটাও যদি আমরা হাই বা মিডলে দিই তখন কিন্তু এই সিস্টেম করে বেড়েই যাবে। তো আমি অত কিছু করব না, আমি পূর্বের সিস্টেমটাই রাখবো। আর কাপড় একদম অর্ধেক ড্রাই হয়ে আসে। এক কথায় অসাধারণ, ওয়াশিং মেশিন ছাড়া আমি কিছুই ভাবতে পারি না। আপনারা নিতে পারেন। আর এটা ইনভার্টার, খুব ভালো, অনেক কাজের একটা জিনিস। আর এদিকে আমার ফ্রিজ, রোজার আগে তো পরিষ্কার করতেই হবে সব কিছু। আমাদের রমজান মানেই হচ্ছে পবিত্রতা, তো আমরা আসলে মানে এটাকে অনেক এনজয় করে আমরা সব কিছু পরিষ্কার করি, যদিও একটা খুবই পরিশ্রমের ব্যাপার। যাই হোক, আমরা এই রমজান মাসে সবাই চাই সব কিছুই ক্লিন থাক। আগে কিন্তু সবাই রমজানের মাঝখানে মানে রোজা থেকে কাজ করতো, কিন্তু এখন কিন্তু সবাই তা করে না, আগে থেকেই সব কিছু ক্লিন করে নেয়। তো আমি আমার ফ্রিজটা অ্যাকচুয়ালি অনেক নোংরা হয়ে গেছে, অনেক দীর্ঘ টাইম পরেই ওয়াশ করা হচ্ছে। সব কিছু আমি একে একে পার্ট বাই পার্ট খুলে নিচ্ছি একদম ক্লিন করার জন্য। বালতিতে গুঁড়া সাবান আর পানি মিক্সড করে আমি সব কিছুই ঢুকানোর চেষ্টা করছিলাম, বাট তাকগুলো ঢুকছিল না। বালতিটা কিন্তু অনেক বড়ই, তারপরেও ঢুকছিল না। তো একটা একটা করে জিনিস সব কিছু মেজে ঘষে নিয়েছি। এদিকে ফ্রিজও ঘষাঘষি হচ্ছে। তো এর মাঝে একটা টিপস বলি, সেটা হচ্ছে সব কিছু সাবান দিয়ে ঘষার পরে নর্মাল পানি দিয়ে ন্যাকড়া দিয়ে মোছার পরে আপনারা অবশ্যই ট্রাই করবেন একটা লেবুর রসের পানির সঙ্গে মিক্সড করে দেন হচ্ছে ন্যাকড়া ভিজে তারপরে ফ্রিজটা ওয়াশ করার। এতে করে কিন্তু ফ্রিজের গন্ধ থাকবে না। এই পর্যায়ে আমার পুরোপুরি প্রায় ক্লিন করা শেষ, আর আমি ন্যাকড়াটা লেবুর রস আর সাদা ফ্রেশ পানি দিয়ে মুছে নিয়ে শেষ ফিনিশিংটা আমি আর কি মুছে দিয়েছি। এতে করে কিন্তু ফ্রিজের একটা যে দুর্গন্ধ থাকে সেই গন্ধ থাকবে না, একটা সুন্দর স্মেল বের হবে। আর এখন একে একে সব তাকগুলো বসে দিচ্ছি। আমার ফ্রিজ কিন্তু খুবই মানে আধুনিক না, অনেক আগের, প্রায় এটা 15-17-18 বছরের। তারপরেও ফ্রিজটা ভালোই আছে। আসলে যত্ন নিলে সব কিছুই সুন্দর থাকে।
আর তাকগুলো খোলা যেরকম কঠিন ছিল আসলে লাগানো কিন্তু অতটা কঠিন না, খোলাটাই একটু টাফ হয়ে যায়। সব তাকগুলো আমি সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। এখন একে একে সব জিনিস ভরানো আর হচ্ছে আমি অবশ্য বারবার দেখি যে কোন দিক দিয়ে কী রাখলে ভালো লাগবে। তো এই বক্সে হচ্ছে আমি যেগুলো বিরিয়ানি মশলা মানে বিরিয়ানিতে যা যা লাগে বা রোস্টে ধরেন সব কিছু বাদাম টাদাম এগুলা সব কিছু আর কি রাখি। এদিকে যে অনেকগুলা কৌটা, এগুলা তো বুঝতেই পাচ্ছেন, বেকিং পাউডার, তারপরে কাস্টার্ড পাউডার। আর এই বড় কৌটাতে আমি কিন্তু যে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া নিয়ে আসে সেগুলো আমি ঢুকে রাখি। আর এই ঝুড়িতে আমি বিরিয়ানি মশলার যে প্যাকেটগুলা এগুলো আসলে ফ্রিজে এক এক করে রাখলে অত ভালো লাগে না, তো আমি ঝুড়ির মধ্যে রাখার চেষ্টা করি। আর এখানে সেমাই আছে একটু, সেমাইটাও ফ্রিজে রাখছি। আর এখানে হচ্ছে ডাল, মাসকালাইয়ের ডাল। আমি কিন্তু ফ্রিজে অনেক কিছু রাখি, ডাল, গুঁড়া মরিচ, তারপর এটা হচ্ছে গুড়, হলুদের গুঁড়া, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, তারপরে সব কিছুই আমি ফ্রিজে রাখার চেষ্টা করি। এটা হচ্ছে বিরিয়ানি মশলা। তো সব কিছু রাখি, এটার কারণ হচ্ছে ফ্রিজে রাখলে কিন্তু অনেক ফ্রেশ লাগে, জিনিসগুলো নষ্ট হয়ে যায় না। অনেক সময় যতই আপনি কৌটাতে রাখেন পরে দেখা যায় যে কেমন একটা নষ্ট হওয়ার মতো হয়। তো ফ্রিজে রাখলে আসলে কোনো কিছুই নষ্ট হয় না। আর এখানে হচ্ছে আপনার সয়া সস, এই যে সাদা এলাচ, দারচিনি, কালো এলাচ আমি সব কিছুই রেখে দিই। আর এই যে জিরাটাও আমি রাখি, মানে একদম ঝরঝরে হয়ে থাকে, ফ্রেশ লাগে। আর আমি সব সময় আরেকটা টিপস যেটা শেয়ার করব সেটা হচ্ছে ঘি জিনিসটা আপনারা সব সময় ডিপ ফ্রিজে রাখার চেষ্টা করবেন। নর্মাল ফ্রিজে রাখলে ঘি কিন্তু বেশ কিছুদিন পরেই নষ্ট হয়ে যায়। সাজানোর ব্যাপারটা আসলে পার্সোনাল ব্যাপার, যে যেরকম করে সাজাইতে পছন্দ করে। আসলে ফ্রিজ গোছাইতে আমার সবচেয়ে বেশি আলসেমি লাগে ক্লিন করা। আমি অনেক গোছানো, আমার সংসারটাকে আমি খুবই সুন্দর করে গোছানোর চেষ্টা করি, বাট ফ্রিজ গোছাইতে গেলে আমার মাথা মতো ঘুরে যায়। আমি ফ্রিজটা 5-6 মাস পরে এরকম, আপনারা হয়তো ভাবছেন এত লং টাইমে, আসলেই এত লং টাইমে পরেই আমি ওয়াশ করি, কারণ আমার খুবই মানে এটা একটা বিরক্তিকর কাজ লাগে। তো এই সেক্টরটা কিন্তু আমি ফাঁকা রাখছি, রমজান মাস এলে আরও জিনিস রাখা লাগবে, বা তরকারি খাওয়ার যা যা বাজে সব কিছু তো রাখতে হবে। তো আর ভিডিওটা বাড়াবো না। আর ডিপ ফ্রিজটা অ্যাকচুয়ালি আমি বেশি ক্লিন করিনি, কারণ নর্মাল আর ডিপ একসঙ্গে ক্লিন করা খুবই টাফ ব্যাপার। তো ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন সবাই। প্লিজ একটু লাইক দিবেন, লাইক কিন্তু দেন না সহজে কেউ, কমেন্টস করবেন। আর যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।